দেখ তো মুখে কোনো আঁচড় মেরেছে কিনা, নাকের জায়গাটা। খাও, খাবার শেষ করো। বিল্লি খেয়ে নেবে সব, যাও বিল্লি খেয়ে নেবে, তাড়াতাড়ি খাও, শেষ করো, খাবার শেষ করো, বিল্লি খেয়ে নেবে। হয়ে গেছে, যাও বিল্লি, পুচু ক্যাট, তুমি এখানে বসবে। আচ্ছা থাক, তোমাকে বিল্লির কাছে যেতে হবে না, তুমি এখানে বসে থাকো। দাড়িটা দেখি, দাড়িটা দেখি, দাড়িগুলো দেখি একটু। ঠিক আছে, তুমি এখানে ঘুমাও।